ক্রিয়েটার্স কম্পিউটার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরো একটা পিসির ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের পিসির বাজেট হলো 1,35,000 টাকা। অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ক্রিয়েটার্সের চ্যানেলে কেন পিসির ভিডিও দেন না। সো আপনাদের রিকোয়েস্টে এই ফার্স্ট একটা পিসির ভিডিও দিতে যাচ্ছি। আমরা আশা করতেছি যাদের বাজেট 1,35,000 আশেপাশে আছে তারা এই ভিডিওটা থেকে আইডিয়া নিতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক বড় ভাই আসছে আমাদের কাছে কুয়াকাটা থেকে। ভাইয়ার নাম কি, কত দিয়ে পিসি নিচ্ছে, সব ব্যাপারে আজকের ফুল ভিডিওতে ইনফরমেশন থাকবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সো যার কথা বলতেছিলাম এই হলো সাব্বির রহমান ভাই। ভাইয়া কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছেন? জি ভাই ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কুয়াকাটা কোন জায়গায় আপনার বাসা? আমার বাসা ভাই আর কি কলাপাড়া পৌরসভা আছে, পৌরসভা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই পিসি বিল করতেছেন কি কাজে ইউজ করবেন? এটা ভাই আপাতত এডিটিং প্লাস পরে গ্রাফিক্স ইউজ করতেন, গেমিং। আচ্ছা, তার মানে গেমিংও করা হবে, এডিটিং গ্রাফিক্সের সব ধরনের কাজই করা হবে। তবে আপাতত গ্রাফিক্স কার্ড নেই বিল্ডের সাথে। গ্রাফিক্সের দাম তো আপনারা সবাই জানেন অনেক বেড়ে আছে। তো যখন দাম কমবে তখন ভাই নিয়ে নিবে, সমস্যা নাই। কাজগুলো সুন্দরভাবেই হবে। এবং কালো একটা কেচিংয়ের মধ্যে সাদা লিপিড ফুল আছে, সাদা কেচিং পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ব্যাপারটা এরকমই। নিয়ারলি সাদা কেসটা মার্কেটে স্টক নাই, তবে ভালোই লাগতেছে, খারাপ না। সাদা কালো মিলানো একটা চমৎকার পিসি। এবং এই ধরনের পিসি যারা বিল করতে চান আশা করতেছি ক্রিয়েটার্স কম্পিউটারের সাথে আপনারা যোগাযোগ রাখতে পারেন। তো চলুন এখন এক এক করে জেনে নিই আমাদের এই সাব্বির রহমান ভাইয়ের পিসিতে আমরা কী কী কম্পোনেন্ট ইউজ করতেছি। সো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও যে কম্পোনেন্টগুলো আছে আমি একটু আইডিয়া দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে 10 জেনের Core i9 একটা আনলক প্রসেসর, যার মডেল 10850K, 1200 সকেটের একটা প্রসেসর। আর এই কে প্রসেসরগুলোর ভিতরে ফ্যান দেওয়া থাকে না, আপনাদেরকে কিন্তু অবশ্যই একটা কুলার অথবা লিকুইড কুলার নিতে হবে। আর ভাইয়া কিন্তু একটা লিকুইড কুলার নিছে। আমাদের এই i9 প্রসেসরটা আছে আজকের বিল্ডে। যথারীতি আমাদের ক্রিয়েটার্স কম্পিউটারের চ্যানেলেও কিন্তু আমরা প্রাইসগুলো স্ক্রিনে দিয়ে রাখলাম আপনাদের সুবিধাতে, যাতে আপনারা আইডিয়া নিতে পারেন। আমাদের আজকের বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করছি রগস্টিক্সের একটা মাদারবোর্ড B560G গেমিং ওয়াইফাই, চমৎকার মাদারবোর্ডটা। আর এটা একটা মাইক্রো টিএক্স বোর্ড, 4টা র্যামের স্লট আছে মাদারবোর্ডে। পিসি অলরেডি রেডি করা আছে, সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা আমরা অলরেডি লাগানো আছে। এবং রগস্টিক্সের যে স্ট্রিক্স লেখাটা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জ্বলতেছে ভিতরে। খুবই চমৎকার একটা 8GB লোগোটা কিন্তু জ্বলতেছে। আমাদের আজকের বিল্ডে আমরা যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করছি কোরসার ব্র্যান্ডের CX750F 8GB ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। আর এটা 80+ বোন সার্টিফাইড, 5 ইয়ার্সের ওয়ারেন্টি আমরা পাচ্ছি। আমাদের আজকের বিল্ডের সাথে আমরা র্যাম ইউজ করছি কোরসার ব্র্যান্ডের ভেনজেন্স 8GB প্রো। এটা হলো 3200 মেগাহার্টজের 16GB, 8GB করে দুইটা স্টিক। ভবিষ্যতে উনি কিন্তু র্যাম আরও বাড়াতে পারবে, কারণ দুইটা স্টিক লাগানোর মতো জায়গা কিন্তু মাদারবোর্ডে এখনও ফাঁকা আছে। আমাদের আজকের বিল্ডে যে লিকুইড কুলার আমরা ইউজ করছি লিয়ানলি ব্র্যান্ডের গালায়া DIO 360। এটা কিন্তু 3টা ফ্যান আছে, 360 120 mm করে 360 3টা ফ্যান দিয়ে এই লিকুইড কুলারটা তৈরি। এবং খুবই চমৎকার একটা লিকুইড কুলার, বিশেষ করে পাম্পের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জ্বলে। আমরা যদি একটু তাকিয়ে দিকে দেখেন খুবই ভালো লাগতেছে দেখতে। লিকুইড কুলার যারা ইউজ করেন তারা পিসিটা কুলিং পারফরমেন্স খুব ভালো পাবেন, মানে পিসিটা সবসময় ঠান্ডা থাকবে। 980 Pro এটা দেখতে পাচ্ছেন আমার হাতে, 250GB 980 Pro স্যামসাংয়ের একটা NVMe M.2 আছে। PCI Zen 4 সাপোর্টেড মাদারবোর্ড এবং প্রসেসরগুলোতে আমরা এই SSD-টা ব্যবহার করব, কারণ অনেকেই কিন্তু আমরা এই SSD-টা ইউজ করছি আমাদের মাদারবোর্ডে হয়তো Zen 4 সাপোর্টই করে না, আমরা এটা জানি না। সো এগুলো একটু খেয়াল রাখবেন। আমাদের আজকের বিল্ডের সাথে একটা গিগাবাইটের মনিটর আছে G24F, যেটা 24 ইঞ্চি একটা মনিটর এবং ফুল HD IPS প্যানেল আছে এই মনিটরটাতে। একটু সংক্ষেপে পারফরমেন্স সম্বন্ধে বলি, 165 Hz রিফ্রেশ রেট আছে এই মনিটরটাতে। এবং এই মনিটরটাতে কিন্তু রেসপন্স টাইম আছে 1 মিলিসেকেন্ডের। সো চমৎকার একটা গেমিং মনিটর আছে। আমাদের আজকের বিল্ডের সাথে একটা কিবোর্ড আছে ফ্যানটেকের K613L ফাইটার। এটা 8GB একটা গেমিং কিবোর্ড, বাট এটা কিন্তু মেকানিক্যাল না, অনেকে কিন্তু আবার মেকানিক্যাল ভাববেন। আমাদের পাশে একটা মাউস দেখতে পাচ্ছি Thor X9 ফ্যানটেকেরই। সো চমৎকার এই মাউসটা কিন্তু আমাদের আজকের বিল্ডের সাথে আছে। কেসিংটার কথা একটু বলি। আমাদের আজকের বিল্ডে আমরা যে কেসটা ইউজ করছি এটা হলো লিয়ানলি ব্র্যান্ডের O11 ডাইনামিক ব্ল্যাক এডিশনটা। এই কেসটার মধ্যে কোনো ফ্যান দেওয়া থাকে না। আর আপাতত আমি কোনো ফ্যান দেখতেও পাচ্ছি না, ভাইয়া হয়তো ভবিষ্যতে কোনো ফ্যান অ্যাড করবে। তবে 360 লিকুইড কুলার লাগানোর পরে আর তেমন কোনো গরম ভিতরে হওয়ার মতো কিছু আমি দেখতেছি না। তবে 3টা ফ্যান চাইলে আপনারা কিন্তু এই সাইডে এবং 3টা ফ্যান চাইলে নিচে, মোট 6টা ফ্যান লাগানোর অপশন এই কেসটার মধ্যে আছে। টোটাল পিসির বাজেট 1,35,000। যারা এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ বা গেমিং করতে চান তারা চাইলে এরকম একটা পিসি বিল করে নিতে পারেন। অবশ্যই আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা ক্রিয়েটার্স কম্পিউটারে আসবেন আপনাদের পিসিগুলো বিল করতে, তবে আসার আগে অবশ্যই একটু আইডিয়া নিয়ে আসবেন অন্য জায়গা থেকে, যাতে করে আপনার পিসির বাজেট কি আগের থেকে বেড়ে গেল কিনা এটা যেন আপনারা একটু স্যাটিসফাইড থাকতে পারেন। কারণ আমার অনেক ভিডিওতে আগে আপনারা দেখছেন প্রাইসগুলো একটু কম ছিল, লকডাউনের পরে দামগুলো বাড়ছে। সো আপনাদের মার্কেটের বর্তমান প্রাইস সম্বন্ধে কিন্তু একটু ধারণা মাথায় নিতেই হবে।
আর নয়তো কিন্তু আপনি আসলে যত আমি একটা পিসি বিল করে দিই না কেন, যত কম টাকায় দিই না কেন, আপনি কিন্তু সন্তুষ্ট হতে পারবেন না। সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাই না, শেয়ার করে রাখেন টাইমলাইনে। আজকে পিসি লাগবে না, কোনোদিন হয়তো লাগতে পারে, তখন কিন্তু এই ভিডিওগুলো আপনাকে অনেক হেল্প করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিডাস কম্পিউটার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।